তো হ্যালো গাইজ, তোমাদের সবার জন্য আমি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে অনেকদিন পর চলে আসলাম। তো তোমরা সবাই জানো যে এখন এই এসএসসি পরীক্ষা হচ্ছে, যে কারণে আমি ঠিকমতো ভিডিও তৈরি করতে পারছি না। তার কারণ কিছুদিন পরে আমাদেরও পরীক্ষা লাগবে, তো একটু পড়ে নিয়ে তো বসতেই হচ্ছে আর কি। গেমও ঠিকমতো খেলতে পারছি না। তো যাই হোক, তোমাদের সবার জন্য আজকে যে আইডিটা দেখাবো সেটা হচ্ছে রোস্টেড গেমিংয়ের। তো তোমরা সবাই এই ইউটিউবারকে চেনোই হয়তো বা। তো বেশি দেরি না করে ভিডিওতে চলে আসলাম। তো আমার ইউআইডিটা কপি করা ছিল, প্লেস করে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ চলে এসেছে। সে কিন্তু ডায়মন্ড 4-এ রয়েছে আপাতত। ঢুকতে তার খুব সুন্দর একটি অ্যানিমেশন নিয়ে সে কিন্তু আমাদের সবার সামনে হাজির হলো। সে কিন্তু হিপ হপ পরে আছে, কালো হিপ হপ, যেটা আগে ছিল আর কি। মানে যাদের আগে ছিল তাদেরকে দেওয়া হয়েছে যে হিপ হপটা, ওটা আর কি। তার লেভেল তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে 77 লেভেল, এবং বারবার হিরোইক ডান দিয়ে আছে পিয়ারে, এবং এর মধ্যে 3বার মাস্টার ডান দিয়েছে। সিএসএ কম খেলে দেখা যাচ্ছে। সে সিজন 6, 7 এবং 8-এ হিরোইক ডান দিয়েছিল, তারপরে আর খেলে না আর কি। তো তোমরা এখন দেখতে পাচ্ছ সে কিন্তু সিএসএ 4-এ রয়েছে, গোল্ড 4-এ রয়েছে। যাই হোক, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে তার কিন্তু গোল্ডেন প্রোফাইল, এবং অনেক ভালো একজন খেলোয়াড়। তার লাইক হচ্ছে 51,678। তো যাই হোক, আমরা তার হেডশট রেটগুলো দেখবো। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে হেডশটের রেট মাত্র বলাটা ঠিক না, অনেক বেশি আর কি। 40.50% হেডশট রেট, মানে অনেক বেশি আর কি। তার উইন রেট কিন্তু অনেক বেশি। তার উইন রেটে 59.49%। সে কিন্তু এইচ মেরেছে অনেকবার। তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে 144 বার এইচ মেরেছিল। এটা কিন্তু তারা সিএসএ আর কি। তো এখানে সিজন 2 দেখাচ্ছে, এটা সবাইকেই দেখা যদি আর কি। তো তোমরা দেখলে আর কি, অনেকে ভালো একটি আইডি, এবং সে কিন্তু এই আইডিতে গেম প্লে করে থাকে, এবং এখান থেকেই কিন্তু সে ভিডিও আপলোড করে। তো আমাকে আবার একজন অ্যাড দিচ্ছে, যাই হোক এটা দিলাম। তো তোমরা সবাই দেখে বুঝতে পারছো যে সে কিন্তু মোটামুটি লেভেলের একজন ভালো খেলোয়াড়, দুর্ধর্ষ খেলোয়াড়। তো তোমরা যদি কেউ এর আইডিটি দেখতে চাও তাহলে তোমরা ইউআইডিটা এখান থেকে নিয়ে নিতে পারো। আমি বলে দিচ্ছি, তারপর 2388704222 এই ইউআইডিটি যদি তোমরা সার্চ করো তাহলে এই আইডিটি চলে আসবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। তো সবাইকে টাটা, বাই বাই। এবং তোমরা সবাই আশা করছি আমাকে অনেক সাপোর্ট করবে, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করো, যাতে এরকম আরও নতুন ভিডিও পাও। এবং যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে, এবং কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে আর কি।